হ্যালো ভিউয়ার্স, আমি সোমা। এবারে আমার মনটা খুব খারাপ, কেননা দেবের সাথে গোমুখ যেতে পারছি না। তবে হ্যাঁ, একটা কথা, আপনাদের সাথে করে আমিও কিন্তু দেবের সাথে এবার মানস ভ্রমণে আছি। বাই দেব, ঘুরে এসো গোমুখে আর উত্তরাখণ্ডে, যত সুন্দর সুন্দর দৃশ্য পারো তুলে নিয়ে এসো। আমি থাকছি, সাথে কিন্তু আমার দর্শকরাও রয়েছে। সাবধানে যেও দেব। হ্যালো ভিউয়ার্স, আমি দেব এসে গেছি হাওড়া স্টেশনে। এবারের যাত্রা শুরু করছি হাওড়া নিউ দিল্লি 12301 রাজধানী এক্সপ্রেসে করে দিল্লির উদ্দেশ্যে। কাল দিল্লি থেকে দুপুর 3:20 জনশতাব্দী এক্সপ্রেসে করে পৌঁছে যাব দেবভূমির দ্বার, সেই পবিত্র হরিদ্বারে। আমাদের এবারের যাত্রায় দেবসমা ভ্রমণ এক্সপ্লোরার আপনাদের নিয়ে যাবে গোমুখের পথে। তাহলে আসুন, আমার পরিবারের প্রত্যেক সদস্য আমার সাথে থাকুন আর চলুন, উঠে পড়ি রাজধানী এক্সপ্রেসে। আর একটা কথা বলে রাখি, এবার আমার সাথে সোমা আসতে পারেনি, কেননা আমার বাবার মাত্র কয়েকদিন আগে আই অপারেশন হয়েছে, তাই সোমাকে থেকে যেতে হলো কলকাতাতে। এবারের যাত্রায় আমার প্রিয় বন্ধু রাজা হলো আমার পথের সাথী। রাজধানী এক্সপ্রেসে দেখতে পাচ্ছেন এখন ঘড়িতে বাজে 4:28, আর কিছুক্ষণ বাকি আছে। 4:50 আমাদের গাড়ি ছাড়বে। দিল্লি অবধি আমাদের টিকিট, এসিতে আমাদের টিকিট করেছে। বাইরে ওয়েট করছি, ভেতরে এসি তো চলছে কিন্তু এখনো সেইভাবে ঠান্ডা হয়নি, সেই জন্য বাইরেটায় ওয়েট করছি। চলুন শুরু করা যাক আজকের পর্ব, হরিদ্বার অবধি পৌঁছানো দিয়ে। এই পর্বটা পুরোপুরি দেখবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা অবশ্যই লাইক দেবেন, কেননা এই পর্বে অনেকটা কষ্ট করে জার্নি করব, যা আপনারা নিজেরা যখন পুরোটা দেখবেন তখন বুঝতে পারবেন। তাই এই পর্বের যতগুলো এপিসোড আসতে চলেছে, প্রতিটা এপিসোডের সম্পূর্ণ শেষ অবধি আপনারা দেখবেন, এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও আমাদের সাবস্ক্রাইব করেননি দেবসমা ভ্রমণ এক্সপ্লোরার এই চ্যানেলটিকে, তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমাদের এবারের প্রথম যাত্রায় প্রথম দর্শনীয় স্থান হবে দিল্লি। অবশ্য দিল্লিতে বেশিক্ষণ থাকতে পারবো না, কারণ দিল্লিতে পৌঁছানোর পর দুপুর 3:20 আমাদের জনশতাব্দী এক্সপ্রেসে টিকিট রয়েছে, ওইটাতে করেই হরিদ্বার যাব। ট্রেনের জানলা দিয়ে চোখ বাইরে রেখে দেখছি কি সুন্দর দৃশ্যটা। বসে থাকতে থাকতে কথা বলতে বলতে চোখটা পড়েই যাচ্ছে জানলার দিকে। এবার আমাদের টিফিন এসে গেল। দেখুন রাজধানীর টিফিন সম্পর্কে প্রত্যেকের কি মতামত। কচুরি ভীষণ শক্ত, রাস্তা বলে কিছু সবাই খাচ্ছে এখানে, প্রত্যেকেরই একই মত। তোমার কিছু মত আছে এই কচুরিটা সম্বন্ধে? লোহার দাম থাকলে ভালো হয়, এমনি তাদের খাওয়া যাবে না, লোহার দাম থাকলে ভালো হয়। নিয়েছি, দুধটা ইউজ করবো না, ব্ল্যাক কফি খাবো। রাজা খুব মুডে আছে। এই হচ্ছে রাজধানী এক্সপ্রেসের খাবার। এটা চিকেন, জানি না কতটা নরম হবে, না খেলে বলতে পারবো না। এটা হচ্ছে ডাল, ভাত, আর আছে এই যে দই। এখানে অনেকেই আমার সহযাত্রীরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। টেস্টলেস, কোনো টেস্ট নেই খাবারে। রুটি কাঁচা, বয়েল বয়েল, আর রুটি তো কাঁচা, ফেলে ফেললাম, এই তো ফেলে ও এইগুলো আপনি রেখে দিয়েছেন, খাননি? খাওয়া যাবে না, এই কাঁচা রুটি, এই তো কাঁচা একদম, রুটি খাওয়া যাচ্ছে না, পুরো কাঁচা রুটি, পুরো কাঁচা রুটি খাওয়া যাবে। এই হচ্ছে রাজধানী এক্সপ্রেসের খাওয়া। যারা সফর করে তারা সবাই ভেজ খাচ্ছে, তাই মুখে দেওয়া যাচ্ছে না। কোনো খাবার গরম না, সব ঠান্ডা খাবার, কোনো টেস্ট নেই খাবার। পনিরে গন্ধ থাকছে, কিছু করার নেই, এটাই করতে হবে। তাহলে দর্শকরা এবার আপনারা সিদ্ধান্ত নিন, রাজধানীতে উঠলে কি করবেন? চা দেবে, খেয়ে নেবেন, না অন্য কিছু ব্যবস্থা রাখবেন? হ্যাঁ, দেখা যাক, খেয়ে দেখা যাক। এখন তো একটা অপশন থাকছে যে আপনি চাইলে নাও খাবার নিতে পারেন, সেটা সুবিধা আছে। বাড়ি থেকে খাবার আনা অনেক ভালো, কিন্তু আমাদের সম্ভব হয় না দেখে, সেই জন্য বাজে। পনিরটা দেখুন,
যেন পুরো তাকিয়ে আছে। তাকিয়ে আছে। হ্যাঁ দেখুন এখানে আমার আর কিছু বলার নেই, আমাকেও কিন্তু এগুলো খেতে হবে, যা বলার আমার সহযাত্রীরা বলে দিয়েছে। ওকে, এবার খাওয়ার পর কালকে দেখা যাক। দূর দূরান্ত অব্দি প্রজেক্ট, শুধু দূর দূরান্ত দেখতে পাচ্ছেন। গুড মর্নিং। এইবার আমাদের ব্রেকফাস্ট করার পালা। খাওয়া দাওয়া এসে গেছে, গল্প করা ছাড়া আর কাজ কি? গল্প করো আর খাও। সান্ত্বনা পুরস্কারের সান্ত্বনা পুরস্কার, আপনার কি মত? এটা রাজধানী বলা যায় না, রাজধানী শেষ। যে রাজধানীতে এত টাকা দিয়ে প্রত্যেকে টিকিট কাটেন, সেই অনুযায়ী খাওয়া দাওয়ার মান খুবই বাজে। রেলওয়ে কর্তৃপক্ষকে আমার তরফ থেকে একান্ত অনুরোধ, তারা যেন এই বিষয়টার উপর একটু নজর রাখেন। এখন আমরা গাজিয়াবাদ স্টেশনটা পার হচ্ছি। বেশ সুন্দর, দেওয়ালে খুব সুন্দর সুন্দর ছবি আঁকা। গাজিয়াবাদ স্টেশন পার হচ্ছি, আর 8 ঘন্টার মধ্যেই নতুন দিল্লিতে ঢুকবে। এক নম্বর প্ল্যাটফর্মের পাশে যে রিজার্ভ করা রিফ্রেশমেন্ট রুম রয়েছে, আমরা ওখানে বসে আছি। আমাদের শতাব্দী এক্সপ্রেস 3:20 থেকে ছাড়বে, তাই স্টেশনের বাইরে এসেছি, একটু এদিক ওদিকটা ঘুরে নিচ্ছি। আমাদের ট্রেন আজকে 3:20 রয়েছে, জনশতাব্দী এক্সপ্রেস, দিল্লি দেরাদুন জনশতাব্দী এক্সপ্রেস। এখন আমি দিল্লি দেরাদুন শতাব্দী এক্সপ্রেসে রয়েছি, আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রেনটা ছাড়বে এবং 7:35 আমরা হরিদ্বারে পৌঁছব। সাথে আমার বন্ধুও রয়েছে, রাজা, ও একটু ক্লান্ত আজকে। ট্রেনটা ছেড়ে দিল। আলটিমেটলি আমরা হরিদ্বারে এসে পৌঁছলাম, আমি আর রাজা। এই হরিদ্বার স্টেশন, জাস্ট আমরা বেরিয়েছি। বাইরে গণপতি বাপ্পার দারুণ মিউজিক চলছে। যাওয়া যাক, কি পাওয়া যায় দেখা যাক। ইচ্ছে আছে বিষ্ণু ঘাটের দিকে যাব, বিষ্ণু ঘাটে একটা হোটেল দেখে নেবো, কোনো বুকিং নেই তো। আপাতত আমরা বাইরে বেরিয়েছি, দেখা যাক কি করা যায়, আগে পৌঁছোই হোটেলে। আজকে আবার গণেশ পুজোর বিসর্জন, তো আমরা এখন স্টেশন থেকে বেরিয়ে হোটেলের দিকে যাচ্ছি। বিষ্ণু ঘাটে যাবার ইচ্ছে আছে। আমরা বিষ্ণুঘাটেই একটা হোটেলে উঠলাম, যার নাম গঙ্গা নিয়ার। পয়েন্ট রয়েছে, পুরো গঙ্গা দেখা যায়। এই হচ্ছে বেড, বেডের দুপাশে দুটো সাইড টেবিল রয়েছে, আর চার্জার পয়েন্ট ঘরে মোট 3টে রয়েছে। ওয়ার্ড্রপ, এর মধ্যে আর থাকতে ইচ্ছে করলো না, রুম ছেড়ে বেরিয়ে এসেছি, ব্রিজে উঠেছি, সোজা গঙ্গাটা পার হবো। হ্যাঁ, আর ভাল লাগলো না, ওটা পরে খাবো, পরে এসে চল, জাস্ট বেরিয়ে পড়লাম। আমরা এবার দাদা বৌদির হোটেলে এলাম। হরিদ্বারে যত বাঙালিরা আসেন, তার মধ্যে প্রায় 100%ই আমার মনে হয় তারা কিন্তু এই দাদা বৌদির হোটেলে খাবার খেয়ে থাকে। এখানকার খাওয়া দাওয়া কিন্তু খুব সুন্দর, ঠিক ঘরোয়া খাবার, যেন মনে হয় বাড়িতেই খাই। এটা কি হলো? এটা নবরত্ন না? হ্যাঁ, অল্প দেবে, অল্প দেবে, বেশি দেবে না, নষ্ট করবো না। লাস্ট পাতে পাঁপড় আর চাটনি। হোটেলের ছাদ থেকে দূরে গঙ্গাটা
দারুণ লাগছে, মোহিত হয়ে দেখছি আর আপনাদেরকেও দেখাচ্ছি। কি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন কিন্তু। এর পরের পর্বে আপনাদের জন্য নিয়ে আসছি হরিদ্বারের ঘাটগুলোর দর্শন এবং গঙ্গা আরতি আর চণ্ডী মন্দির যাওয়া।